সো ভিউয়ার্স, ক্যাফে কাঠবিড়ালি রেস্টুরেন্টের নাম, খুবই ইউনিক লাগে। প্লেসটা দেখেন, খুবই ডিফারেন্ট। যে মামা এখানে বসে চিল করতেছে। মামা চ্যাটিংয়ে ব্যস্ত। আর এখানের ভিউটা দেখেন, ফ্রেন্ড নিয়ে চিল করতে পারবেন। পাশে অনেকগুলো জায়গা আছে চিল করার মতো। আর এখানে কিছু মাছ আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফ্রন্টের ভিউটা, জাস্ট ওয়াও। আর জায়গাটা খুবই ন্যাচারাল। আপনি ভিউটা দেখলেই বুঝতে পারবেন কতটা ইউনিক করছে। আর খাবারের মান খুবই ভালো। তো এখানকার ভিউটাও অনেক সুন্দর। টোটালি ন্যাচারাল। আসসালামু আলাইকুম। চলেন আমরা আজকে দেখি কাঠবিড়ালের ইন্টেরিয়ামগুলো, তাদের ডিজাইনগুলো কেমন। তাদের সম্পূর্ণ ডিজাইনটা হলো বাঁশের এবং সাইড দিয়ে তৈরি। ইন্টেরিয়ামটা ফুললি ইউনিক একটা ইন্টেরিয়াম। এখানে নিচে বসার জন্য পেজ আছে, আপনারা ভালো টাইম স্পেন্ড করতে পারবেন। আবহাওয়াটা আজকে অনেক গরম, তারপরে এখানে একটু ঠান্ডা ভাব আছে। উপরে যাই, উপরে দেখি। তারা সিলটা করেছিল কাঠের। সব থেকে সুন্দর বিষয় হলো, আমরা যে কোনো রেস্টুরেন্টে যাই, চেয়ার টেবিল পাই, কিন্তু তাদের ইন্টেরিয়ামে দেখেন তাদের কোনো চেয়ার নেই। আপনি মেঝেতে বসে দেন খাবার খেতে হবে। এটা একটা ইউনিক একটা বিষয়। আসুন দেখুন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তাদের ইন্টেরিয়াম। সব থেকে মজার বিষয় হলো, আপনারা যদি এখানে বসেন, এখানে বসে মনে হবে আপনার সাজেক বা বান্দরবন আছে তাদের। আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আসছিলাম কেরানীগঞ্জ, এটা হচ্ছে কোনাকুলা। ক্যাফের নাম হচ্ছে কাঠবিড়ালি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডের রেস্টুরেন্ট। এখানে ফুড কোয়ালিটি অনেক ভালো। ট্রাই করছি, আপনাদের দেখাবো। তো ফুড কোয়ালিটি অনেক ভালো, আপনারা এখানে আসতে পারেন। আর আপনারা যদি এখানে আসেন, আমার নাম বললে হচ্ছে কিছু ডিসকাউন্ট করে দেবে, যেহেতু আমার ফ্রেন্ডের রেস্টুরেন্ট। আর এখানকার হচ্ছে ইন্টেরিয়র অনেক ভালো, আপনাদেরকে পছন্দ হবে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন।